আজকে এই যে কিতে রয়েছে আমরা, কি মনেস্ট্রি, এখানে আমাদের হালকা পাতলা একটু ম্যাগি বানানো হচ্ছে। এই যে দেখাই ম্যাগিটা কীভাবে হচ্ছে আর বাইরের পরিবেশটা কেমন একটু দেখাই। ম্যাগি আছে, এই যে ম্যাগি বানানো হচ্ছে, হ্যাঁ। আর বাইরে এই যে ম্যাগি হচ্ছে, আর বাইরেটা ঠিক এরকম এরকম একটা ওয়েদার, অসাধারণ। আর আমরা এখানে এই যে ম্যাগি বানাচ্ছি।